मयूर कुबे महाशक्ति धरे शारदीयार प्रभाती शुभेच्छा बोलो तो एखन रात ना दिन कटा बजे भोर 4:15 सकाल बेला उठे पड़े क्या उठे पड़े तुम्हारा जानो सबाई देखते पा शारदीयार पूर्ण लग्ने पितृपक्ष शेष हो गए देवीपक्ष शुरू हलो आज के सबा के देवीपक्ष आसन्न शारदीयार शुभेच्छा जानिए आज के ब्लगटा शुरू कर चलो आज के पितृदर्पणे जा चाकदा गंगाए मुकुंदनगर घाट संगे थको देखते थको आज के शारदे प्रभाती लग्ने की करते चले आलो एखो फोटे अंधकार ही सूर्य एखो देखा देबु हमें चले सारा रास्ता महालय सुनते सुनते माइके महालय चलते तरह चले महालय कान आसे खूब सुंदर लगे हमारा चले भोर आलो आस्ते आस्ते भोर आलो फुटे এখন 5টা বাজে আমরা 4:10 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম এখনো অন্ধকার আছে কিন্তু আস্তে আস্তে আকাশটা পরিষ্কার হয়ে গেছে আস্তে আস্তে ভোরের আলো হচ্ছে রাস্তায় প্রচুর ভিড় সবাই গঙ্গার উদ্দেশ্যে যাচ্ছে আমরাও যাচ্ছি দেখো রাস্তার ভিড় रास्ता अलरेडी गाड़ी गाड़ी छयलाभ आटके गए क्या एक असुविधा हो जो हमें दाड़ी आची कौन पोछब बोलते भेवेल एत भोर हमर बोधाय प्रथम जरा तर्पण कर फिर आसब रास्त बैरिए अबाक गे प्रचंड भीड़ रास्त मानुष कत एगिए गे ना बड़ोले बोझा जो ना एत भीड़ भिड़े आमरा आटके गेछि एक रास्ताय देखा जाक कि करे बेरोई एखान थेके भ्यानटाके रेखे भेतरे चले एसेछि ओरा भिड़ काटिये आसबे परे तोमादेर एई जायगाटा मुकुंदनगरटा शेयर करार जोन्नो चले एसेछि मुकुंदनगरेर भेतरेर मंदिरटाय मंदिरटार भेतरटा तोमादेर संगे एकटु शेयर करबार जोन्नो आमि आगेई चले एसेछि भिड़टा काटिये चलो देखाई मंदिरेर भेतरटा एटा मंदिरेर भेतर मंदिरेर भेतरेर बागानटा खूब सुंदर गाछगुलो सुंदर करे काटा आमी मंदिरेर भेतरे भेतरे जाच्छी आस्ते आस्ते एटा मायेर मंदिर पाशे भोले बाबाओ आछे मंदिरटार भेतरे जदि पारि तोमादेर चलो देखाबो सबाई गंगा स्नान करे एई मंदिरेई पुजो देय माके एबं भोले बाबाके मंदिरटा तो भीड़ अलरेडी भीड़ जमायत प्रचुर भीड़ देखो आस्ते आस्ते भोले बाबा के देखा एकटू भोले बाबा हमारे पशे ही माँ काली ठाकुर काली माँ माँ काली पशापाशी उनारा दुजन आमादेर साथे एटाओ शेयर कर दिलाम एबार चलो भोले बाबा के आर एकटू सुंदर करे देखाई ग्रिलेर फाका दिए देखो भोले बाबा के देखिए दिलाम एबार तोमादेर साथे शेयर करब गंगार धारटा देखो मानुषेर माथा शुधु मानुषेर माथा आमी तोमादेर देखाच्छी मंदिर थेके बेरिये आसलाम बेरिये एसे आमी गंगार दिके जाच्छी गंगार दिकटा तोमादेर देखाच्छी ए देखो गंगार घाट एटा होच्छे मुकुंदनगर जे मंदिरटा मंदिरटार घाट देखो गंगार घाटे मानुषे मानुष हाँ प्रचंड भीड़ एखाने भीड़ ठेले कि करे तर्पण करबे आमादेर ओ आमी सेटाय अबाक हो जाच्छि कारण ओ एकदम भीड़ पछंद करे ना तबु आमी देखछि कि करा जाए चिंता करछि एखोनो ओरा एसे पौंछायनि आमी शुधु भीड़टाई तोमादेर देखालाम देखो कि प्रचंड भीड़
মায়ের মন্দিরের পাশে আরেকটা মন্দির আছে, এটা নন্দীর মন্দির, এটাও তোমাদের সঙ্গে শেয়ার। এখানে ছোট্ট একটা বাগান আছে, বাগানের একটা গোলাপ খুব সুন্দর লাগলো জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো এদিকে গঙ্গাটা দেখাচ্ছি তোমাদের, ভরা গঙ্গা, গঙ্গায় প্রচণ্ড স্রোত, কচুরিপানাগুলো ভেসে যাচ্ছে, পুরো গঙ্গাটা তোমাদের দেখালাম, দূর দূরান্ত থেকে শুধু জল আর জল, পুরো ভরা গঙ্গা, মা গঙ্গাকেও তোমাদের দর্শন করিয়ে দিলাম। পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। হ্যাঁ বন্ধুরা, শুভ মহালয়, আজকে শুভ মহালয় জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। প্রভাতী শুভেচ্ছা। এখন ভোর 5:20 বাজে, আমি ভোর 4:00 সময় বাড়ি থেকে বেরিয়েছি, চলে এসেছি চাকদা মুকুন্দনগর ঘাট পিতৃদর্পণে। আমার হাজবেন্ড আজকে পিতৃদর্পণ করবেন, সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। ভোরবেলা এসেছি, তাতে কি হয়েছে, প্রচণ্ড ভিড়, আমার পেছনে গঙ্গা, গঙ্গাও জলে জলে পরিপূর্ণ। আমি মুকুন্দনগর ঘাটের একটা মন্দিরের একটা পাশে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড ভিড়, এখানে রাস্তায় গাড়ি আটকে গেছে, আসতে পারছে না, তাই আমি ভিড়টা কাটিয়েই চলে এসেছি, চলে এসে তোমাদের সামনে চলে এসেছি। দেখছো পেছনে গঙ্গা। তা আজকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে, অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, সঙ্গে থাকো আজকের ব্লগটা। পেছনে গঙ্গা দেখছো, জলে পরিপূর্ণ, প্রচণ্ড ভিড়, এর মধ্যে দিয়েই আমাদের ঢুকতে হবে, ঢুকে আমাদের পিতৃদর্পণটা শেষ করতে হবে। তাই আজকে চলে এসেছি, ভেবেছিলাম হয়তো খুব ফাঁকায় ফাঁকায় করব, কিন্তু আমি নই, প্রচুর মানুষ এখানে এসছে, গঙ্গাও একদম প্রচণ্ড স্রোত বইছে গঙ্গায়। চলো আজকে আজকের দিনটা মহালয়ার পূর্ণ প্রভাতে এইভাবে কাটাই। আর একবার প্রভাতী শুভেচ্ছা তোমাদের জানিয়ে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে পিতৃদর্পণ করা সম্ভব না, প্রচণ্ড ভিড়, আমার হাজবেন্ড একদম ভিড় পছন্দ করে না। পাশে আর একটা জায়গা আছে জল প্রকল্প, ওখানটাও বাঁধানো খুব সুন্দর, ওটাও তোমাদের সাথে শেয়ার করব। সেখানে যাব, সেখানে যদি ভালো পরিস্থিতি পাই সেখানেই ও স্নান করবে, করে তর্পণ করবে পিতৃপুরুষের উদ্দেশ্যে। চলো সেখানে যাব, তার আগে আমরা বেরিয়ে যাচ্ছি এই মুকুন্দনগরের মন্দিরের থেকে, মন্দিরের বাগানটা তোমাদের দেখাচ্ছি, অপূর্ব সুন্দর, প্রচুর গাছ, প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটা যদি পুরোটা দেখাই, তবুও যতটুকু পারলাম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখো ভিডিওটা, বাগানটা খুব সুন্দর, গঙ্গায় এত স্রোত, ক্যামেরাটা আবার ঘুরিয়ে দিলাম তোমাদের গঙ্গা স্রোতটা দেখানোর জন্য। দেখো কচুরিপানাগুলো কী স্পিডে বেরিয়ে যাচ্ছে, তাতেই বোঝা যায় গঙ্গায় কি প্রচণ্ড স্রোত। তা গঙ্গাটা পুরো আর একবার তোমাদের দেখানোর খুব ইচ্ছা হলো, তাই আমি গঙ্গাটা আবার তোমাদের এখান থেকে একটু শেয়ার করলাম, এখান থেকে শেয়ার করে আমি বেরিয়ে যাব এখান থেকে। তাই গঙ্গাটা আর একবার তোমাদের খুব কাছের থেকে শেয়ার করে দিলাম। দেখো গঙ্গা পুরো ভরা গঙ্গা, সম্পূর্ণ জোয়ার চলছে। যাচ্ছি মহাদেবের কাছে। দেখো মহাদেব বসে আছে, উনাকে না দেখালে, না দর্শন করালে নয়, তাই উনাকে একটু দর্শন করিয়ে দিলাম, উনি বসে আছেন সশরীরে। এবার আমি মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে যাচ্ছি, দেখো কি সুন্দর করে গাছগুলোকে কাটা, তোমাদের না দেখিয়ে পারলাম না, তার সাথে লোকের ভিড় দেখো, মানুষের ভিড়, ঢল নেমে গেছে এখানে, এখানে আর কোনো পরিস্থিতিই নেই। তা আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, তাই তোমাদের গাছগুলোকে একটু শেয়ার করে দিলাম, গাছগুলো অপূর্ব সুন্দর, সামনে প্রদীপ, দেখো গাছগুলো এত সুন্দর করে ডেকোরেশন করে কাটা, তোমাদের সঙ্গে একটু শেয়ার না করে পেরে উঠলাম না। দেখো কি অপূর্বভাবে বাগানটাকে সাজানো হয়েছে। আমরা এবার বেরিয়ে যাচ্ছি। Yeah.
কৃষ্ণ হরে হরে চলে এসছি মূল জায়গায়। এই ঘাটেই আমাদের আজকের পিতৃদর্পণ সম্পন্ন করব। তো এখানে মোটামুটি এখানেও ভিড়, তবুও এখানেই চেষ্টা করব। পিতৃদর্পণের প্রস্তুতি শুরু। হাজবেন্ড নেমে গেছে গঙ্গা জলে, গঙ্গায় স্নান করে এদের এবার শুরু হবে এদের আসল কাজ। চলো দেখতে থাকা বলিস না। স্নান হয়ে গেছে, স্নান করে উঠে এসছে। এদিকে আমি পুরোহিত ঠিক করে ফেলেছি, পুরোহিত মশাই দুজনকে করাবেন, ওকে আর প্রদীপকে। এই যে পুরোহিত, চলো দেখতে থাকো। শুরু হলো আমাদের পিতৃদর্পণ, আমার হাজবেন্ড আর প্রদীপ পুরোহিতের সামনে। কারণ এই সাউন্ডটা তোমাদের দেওয়া যাবে না, প্রচণ্ড হৈহট্টগোল হচ্ছে, কিছুই শোনা যাচ্ছে না। পুরোহিতের মন্ত্র ওরাই পড়বে, তোমাদের শুধু ছবিটাই দেখিয়ে দিলাম। আচমান না আচমান করে ওরা শুরু করছে পিতৃদর্পণ। আজকের মূল বিষয়বস্তু 14 পুরুষের মুখে জল দেওয়া, এটা আমরা প্রত্যেকবারই করি, কিন্তু কোনোবার তো তোমাদের সঙ্গে শেয়ার করার জায়গা ছিল না, তাই শেয়ার করতে পারিনি। এইবার একটা সুযোগ পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখতে থাকো পিতৃদর্পণ। দেখো পিতৃদর্পণ চলছে, আমি ক্যামেরাটা নিজের দিকে নিয়ে অনেক দূর থেকে ভিডিওটা দেখাচ্ছি তোমাদের। এত ভিড়, ওখানে গিয়ে ভিডিওটা করা খুব অসম্ভব ছিল, তাই দূর থেকে তোমাদের পিতৃদর্পণের সামান্য কিছু অংশ তুলে দিলাম। দেখতে থাকো পিতৃদর্পণ। নমস্কার সর্বপরমণি নম সর্প মঙ্গল শ্যামলম বরেণ্য। এদিকে সূর্য মামা উকি মারছে, আমি তর্পণটা করতে করতে ক্যামেরাটা আবার ঘুরিয়ে দিলাম, সূর্য দেখা দিয়েছে, অপূর্ব দৃশ্য, সূর্যটাকে তুলে নিলাম। দেখো সূর্য মামা আমাদের দেখা দিয়ে দিয়েছে, এখন টাইমটা ঠিক বলতে পারবো না, দারুণ একটা দৃশ্য তোমাদের সামনে শেয়ার করে দিই। মানুষের ভিড় দেখো, করোনা পরিস্থিতিতেও এই ভিড়, তাহলে করোনা না থাকলে কেমন ভিড় ছিল তাহলে বুঝতে পারছো। গত দু বছর আগে আমরা তো গাড়ি নিয়ে ঢুকতেই পারিনি, গত দু বছর আগে ভীষণ অসুবিধার মধ্যে এঘাট থেকে ও ঘাটে ঘুরে বেরিয়েছি, তারপরে অবশেষে গৌরনগর ঘাটে গিয়ে করেছিলাম। তো দেখো পুরো ভিড়টা তোমাদের সামনে তুলে দিলাম, আমাদের মূল কাজটা হয়ে গেছে, এখন আমরা আনুষাঙ্গিক কাজগুলো করব। এখানে একটা নৌকা এসে ভিড়েছে, খুব ভালো লাগলো ছবিটা, তাই নৌকাটা তুলে দিলাম। তার সাথে কাশফুল, কাশফুল যেটা নাকি শারদীয়ার মেন একটা জিনিস, প্রধান একটা জিনিস, কিন্তু কাশফুলগুলো ফোটেনি, জন্য তোমাদের সঙ্গে পুরো সামনে পুরোটা দেখাতে পারলাম না, সবে ফুটবে ফুটবে করছে। আর এদিকে ভিড় দেখো, দূর থেকে আর একবার তোমাদের ঘাটের ভিড়টা শেয়ার করে দিলাম, ভিড় দেখো শুধু। প্রদীপ আর হাজবেন্ডের তর্পণ প্রায় শেষের দিকে, শেষেরটুকু চলছে, তাই দূর থেকে আমি আবার একটু শটটা নিয়ে নিলাম। দূরের থেকে ক্যামেরায় ওরা বন্দি হয়ে গেল, তা এটাও নিয়ে নিলাম, ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করলাম শেষের দিকে, তাই তর্পণের বাদ বাকিটা আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই মহালয়ার দিন একটা
কথা বলছি। এই মহালয়ার দিনই আমাদের পাড়ায় দুইবার দুটো বিপদ ঘটে গেছে, সেটা আজকেও তুলতে চাই না। কিন্তু দেখো কীভাবে ছেলেরা সাঁতার কাটছে, তাই আর এটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে না পেরে থাকতে পারলাম না, তাই শেয়ার করে। সবশেষে এটা সকালের ব্রেকফাস্ট করে ফিরে আসছি, চলে এলাম বাড়িতে। দেখলে তোমাদের পুরোটা তোমাদের দেখাতে পারলাম। আবার শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে, অগ্রিম শুভেচ্ছা জানিয়ে, মহালয়ার পূর্ণ লগ্নে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থেকো, ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে কমেন্ট করো, শেয়ার করো, যারা নতুন সাবস্ক্রাইব বন্ধু সাবস্ক্রাইব করে দিও। আর কিছু বলার নেই, খুব ভালো লাগলো, আজকের দিনটা শুরু করলাম খুব ভালোভাবে, সারাটা দিন ভালো কাটবে। আবার শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শেষ করলাম।